সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে পাখির খাবার দাবারের তালিকায় পালং শাক কতটা গুরুত্বপূর্ণ এ বিষয়ে যদি বলতে চাই, তা বলার আগে আপনাদেরকে সবাইকে একটা অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি পাখির খাবার তালিকায় পালং শাকের গুরুত্বটা সম্বন্ধে আলোচনা করব। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা পাখির জন্য অত্যন্ত জরুরি এবং দরকার। পাখি ডিম বাচ্চা করলে দেখবেন যে শরীর আস্তে আস্তে খারাপ হয়ে যায়, সেজন্য পালং শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। আরেকটা জিনিস দেখবেন, আমি পালং শাক দেওয়ার সাথে সাথে পাখিগুলো কিভাবে দেখেন খাওয়া শুরু করে দিয়েছে, এবং 2 মিনিটের মধ্যেই পালং শাক একদম সাবার করে ফেলেছে। তো আপনারা দৈনন্দিন খাদ্য তালিকায় পালং শাকটা রাখবেন। পালং শাকের পাশাপাশি আপনারা রাখতে পারেন কলমি শাক, ঘাস, তারপরে লতাগুল্ম জাতীয় যেই জিনিসগুলো নরম, পাখিরা খেতে স্বাচ্ছন্দ্য করে, সেগুলো রাখবেন। আরেকটা জিনিস দেখেন, এখানে এই যে পালং শাকের সাথে একটু পানি লেগে আছে, পানিতে দেখেন গোসল করার জন্য পাখিগুলো কীভাবে খেলা করছে। এই যে দেখুন পাখিরা কেমনে খেলা করতেছে। তো আমার এখানে যে পাখিগুলো আছে সেই পাখিগুলোকে আমি দৈনিক আপনার পানি দেই, খাবার দেই। খাবারের চীনা যেটা আছে বাজারে কিনতে পাওয়া যায়। এখন তো অবশ্য দাম অনেক বেড়ে গিয়েছে। আগে ছিল আপনার 90 টাকা, এখন 90 টাকা 100 টাকা। আগে ছিল আপনার 70 টাকা 60 টাকার মতো, কিন্তু এখন 90 টাকা 100 টাকার নিচে দেয় না। তো এগুলা খাবার খাওয়ানোর চেয়ে আপনার যদি ধরেন সপ্তাহে 1 দিন 2 দিন, অথবা আপনি যদি 3 দিনও দেন অসুবিধা নাই, পালং শাক বা বিভিন্ন শাক সবজি বা তরি তরকারির খোসা দেন, অবশ্যই ওরা খেয়ে নেবে। এটা কিন্তু ওদের জন্য অনেক খাদ্য চাহিদা পূরণ করে। তাই আমি দৈনন্দিন খাদ্য তালিকায় আপনাদের পালং শাক বা কলমি শাক এই জাতীয় খাবার রাখি, ঘাস রাখি। আপনারাও রাখার চেষ্টা করবেন। এবং আসলেই দেখেন আমার পাখিগুলো কত সুস্থ সবল এবং সুন্দর। তো এইভাবে যদি আপনারা পাখি পালন করেন, তাহলে দেখবেন পাখির রোগ ব্যাধি কম হবে এবং সুস্থ এবং সুন্দর থাকবে। আমার পাখিগুলো আপনারা যদি লক্ষ্য করে দেখেন, তাহলে দেখবেন যে অনেক কালারফুল এবং পরিপাটি। তো এই জোড়ায় আমি ওই যে দেখুন, এই জোড়ায় ডিম দিয়েছে। আমি কয়েকদিন আগে হারিয়ে দিয়েছিলাম, তো ডিম পারবে তো তাড়াতাড়ি বুঝতে পারিনি, কিন্তু ডিম দিয়ে দিয়েছে। যদি আপনারা এই ডিমসহ পাখি কিনতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিমসহ পাখি বিক্রি করবো, অসুবিধা নেই যদি নিতে চান। বিক্রি করার কারণ হচ্ছে ডিমসহ পাখি বা বাচ্চাসহ পাখি এগুলার চাহিদা বেশি। ডিম পারছি দেয় এমনিতে ছোট বাচ্চা অনেকে নিয়ে অনেক দিন পালার পরে বাচ্চা দেয়, ডিম দেয়। অনেকে যারা নতুন পাখি পালন করে তাদেরকে অত ধৈর্য থাকে না, তাই অনেকে চান যে ডিম ক্যালসিয়াম কোর্স, ব্রিডিং কোর্স সবগুলো করানো। তাই আমার পাখির একটু দাম ভালো দিতে হবে, তাই আমি বিক্রি করব, তাহলে বিক্রি করব।